শোনো, বেশি তেজ দেখিও না, খালি মুখে মুখে তর্ক। কি যে মুশকিল, বিচি কিছুতেই বাচ্চাগুলোকে পছন্দ করছে না। প্রথমে ভেবেছিলাম ওনার টাকা হারিয়ে গেছে এবং উনি হন্যে হয়ে সেই টাকা খুঁজছেন, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলুম উনি হাগার জন্য জায়গা খুঁজছেন। কেউ যে এত অলস হতে পারে এ আমার জানা ছিল না। যদি উনি কুমিরের মতো শুয়ে লেজটুকুও না নাড়তেন তাহলে আমি বুঝতুম উনি আমাকে দেখে একদম খুশি হননি। সেই সকালবেলা ওনাকে আমি বলেছিলাম নারকেলটা একটু ছুলে দাও, উনি ছুলছেন তো ছুলছেনই। দুপুরবেলা লক্ষ্য করলাম নারকেল ছোলার জন্য উনি ওনার পরিবারকে ডেকে নিয়ে এসেছেন। এই শোনো, অনেক হয়েছে, আমি বুঝেছি নারকেলটা আমারই ছুলতে হবে। যখনই পচা কেলটির সঙ্গে একটুখানি অন্তরঙ্গ হতে যায় ঠিক তখনই পচার বন্ধু পটা কাবাবে হাড্ডি হয়ে দাঁড়ায়। তার কারণ হলো পটাও কেলটিকে ভালোবাসে, ও কিছুতেই চায় না পচা আর কেলটির মিলন হোক। উনি আমাদের বাড়িতে বাচ্চা দিয়া, আমাদেরই সেই বাচ্চা গছাইয়া দিয়া নতুন বাচ্চার প্রস্তুতিতে কোথায় যেন গায়েব ছিলেন। আজ অনেকদিন পরে দেখি উনি আবার পেট ফুলিয়ে বাড়ি এসেছেন। দাঁড়ান দাঁড়ান, এই যে সেই গোবদা, আগের দিনই অন্য একটা বিড়ালির পিছনে ঘুরঘুর করতে দেখেছিলাম, আজকে দেখি আমাদের শ্রীদেবীর পিছনে ফিল্ডিং দিচ্ছে। শোনো মেয়ে, ও খুব বাজে ছেলে, একদম মিশবে না। শুনুন, বাস্তবের ননি ফ্যা ফ্যা করে এদিক ওদিক তাকাতেই থাকে, আর তার পেছনেই ছি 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 হয়েই যায়। এই পচা আজকে বেরোবে না, বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে, না ও বেরোবে না। এই রে, বিচি কুমার এসেছে। শোনো বিচি, ওকে উস্কিও না, বাইরে বেরোতে পারবে না বুঝে একে কিন্তু ও খোঁচে রয়েছে। একি রে, ভোদাই দেখি একটা শিষ্য জুটিয়েছে, সে ভালো কথা, কিন্তু ওকে নিয়ে গিয়ে রান্নাঘরের পাপোশে যুগ্মভাবে হেগে রেখে এসো না। ও বাবা, দুজনের মধ্যে খুব গদগদ প্রেম দেখছি। কে বলবে এদের মধ্যেই একজন অন্যজনকে ছোটবেলায় খুনের প্রচেষ্টা করেছিল। এখন দেখি খুব মাখামাখি চলছে। বলতে বলতে মুখে ফেনা উঠে গেলেও ওনারা নেশা করা ছাড়িবেন না, যদিও ওনাদের মাতলামো দেখতে আমার খুবই ভালো লাগে। হঠাৎ রাস্তা দিয়ে চলতে চলতে বিচির ছোট ভাইকে দেখতে পাই, একদম মিনি বিচি। আমি বললাম, তোমার নামও কি বিচি নাকি? উনি দেখলাম লজ্জা পেয়ে গেলেন। ওফো, ওরে বাবা, এ তো দেখি মহাভোজ চলছে, এ তো খুব ভালো কথা, সবাই মিলেমিশে খাও। আরে আমার কাছে আসতে হবে না। ওফো।